দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার দাঁতে যন্ত্রণা হচ্ছে। দাঁতের যন্ত্রণা হলে আপনি কি করবেন? আপনার বাড়িতে যে মহামূল্যবান গাছ আছে, সেটি কি গাছ? সেটি হচ্ছে আপনার পেয়ারা গাছ। এই পেয়ারার কচি পাতা নেবেন, নেওয়ার পরে থেতো করে রস করে আপনার তুলোয় করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার দাঁতের যন্ত্রণা কমতে শুরু করবে। এছাড়াও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন রসুন। আমরা যে রসুনটা খাই, এই রসুনটা আপনি থেতো করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। এছাড়াও কিন্তু আপনি রসুন তেল কিনতে পাবেন। এই রসুন তেল আপনি তুলোয় করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। দেখবেন আপনার দাঁতের যন্ত্রণা কমতে শুরু করবে। তাই কথায় বলে, যেখানে দেখিবে চাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। হ্যাঁ বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন, ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা বা ছবি কষ্ট আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, আর জংলার গাছ কিন্তু উপকার করে। তাই হঠাৎ করে আপনার দাঁতের যন্ত্রণার জন্য আর কি ব্যবহার করতে পারবেন? আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু লবঙ্গ। আমরা যে গরম মশলায় লবঙ্গটা ব্যবহার করি, এই লবঙ্গ আপনি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? লবঙ্গটা আপনি থেতো করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। এছাড়াও কিন্তু লবঙ্গ তেল কিনতে পাওয়া যায়। এই লবঙ্গ তেল তুলোয় করে আপনি আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার দাঁতের যন্ত্রণা কমতে শুরু করবে। এছাড়াও কিন্তু আপনি মহামূল্যবান গাছ ব্যবহার করতে পারেন। কী গাছ সেটি? সেটি কিন্তু আপনার রাস্তার আশপাশে হয়ে থাকে, এছাড়া আপনার বাড়িতেও কিন্তু হয়ে থাকে। এর এলাকা ভিত্তিক এক এক নাম। কোথাও আঁচলধারা নামে পরিচিত, কোথাও আপাং গাছ নামে পরিচিত, আবার কোথাও চিড়চিড়ে গাছ নামে পরিচিত। এই গাছের আপনি পাতা নেবেন, পাতা নিয়ে থেতো করে রস করে আপনি তুলোয় করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার দাঁতের যন্ত্রণা কমতে শুরু করবে। এছাড়াও কিন্তু আপনি অন্য একটি গাছ ব্যবহার করতে পারেন। কী গাছ ব্যবহার করবেন? সেটি হচ্ছে আপনার হাতিসুর। হাতির মতো সুর বলেই একে হাতিসুর নাম দেওয়া হয়েছে গাছটির। এই হাতিসুর গাছের পাতা নেবেন, নেওয়ার পরে আপনি থেতো করে রস করে তুলোয় করে আপনার দাঁতের গর্তে লাগিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার দাঁতের যন্ত্রণা কমতে শুরু করবে। তাই কথায় বলে,